नमस्कार सम्मानित दर्शक बंधु आपनादेर प्रत्येके सन्तुमली बेंगल ब्लग यूट्यूब चैनेले आरेकटिबार स्वागत जानाई। बंधुरा विद्यासागर स्कलारशिप 2022 विद्यासागरेर जन्मदिने सकल पड़ुआरा पाबे नगद 6000 टाका करे। किभाबे आपनारा आवेदन करते पारबेन, कारा कारा एखाने आवेदन करते पारबेन, समस्त विषय जदि जानते चान तहले अवश्य आपनादेरके भिडियोटी सम्पूर्ण देखते हबे। तो बंधुरा राज्येर शिक्षार्थीदेर जन्य सुखबर, स्कूल और कलेज पड़ुआदेर जन्य ईश्वरचंद्र विद्यासागर स्कलारशिप आरो एकटी नतून स्कलारशिप। आवेदन करुन आर पेये जान 6000 टाका। जारा इतिमध्ये एकटी स्कलारशिप आवेदन करेछे ताराओ आवेदन करते पारबे। किभाबे आवेदन करबेन, कारा एखाने योग्य, सेटा तो आपनारा जेने नीन। राज्येर मेधावी अथच आर्थिकभावे दुर्बल छात्रछात्रीदेर जन्य एकटी बेसरकारी संस्था निये एसेछे सम्पूर्ण नतून एकटी स्कलारशिप। एई स्कलारशिपटिते आवेदन करले पड़ुआरा पाबे 6000 टाका। 26 सेप्टेम्बर विद्यासागरेर जन्मतिथिर कथा स्मरणे रेखेई एबार बेशी पड़ुआके एई स्कलारशिप देवा हबे। नतून स्कलारशिपटिर नाम हलो ईश्वरचंद्र विद्यासागर स्कलारशिप। संस्थार तरफे जानानो होयेछे एई स्कलारशिपेर माध्यमे जे कोनो पड़ुआके देवा हबे विशेष आर्थिक सहायता। विशेषत जेसब मेधावी पड़ुआरा पढ़ाशोना चालिए जेते इच्छुक एबं तार साथे साथे सरकारी चाकरिर जन्य प्रस्तुति निच्छेन तादेर जन्य बेश बड़ सुजोग निये आसते चलेछे एई स्कलारशिपटी। तो विद्यासागर स्कलारशिपेर जे वृत्तिर से वृत्तिर परिमाण किभाबे भाग करेछे जेरकम, स्कूलेर विभिन्न क्लासे पाठरत पड़ुआदेर एई स्कलारशिपटिर माध्यमे आर्थिक सहायता प्रदान करा हबे बोले जानानो होयेछे। तबे विभिन्न क्लास अनुयायी एई स्कलारशिपेर परिमाणो विभिन्न। मूलत क्लास 8 थेके क्लास 12 अवधि पड़ुआदेर जन्य एई स्कलारशिपटि प्रदान करा हबे। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে অষ্টম শ্রেণীর জন্য ধার্য করা হয়েছে বার্ষিক 1200 টাকা, নবম শ্রেণীর পড়ুয়াদের জন্য বার্ষিক 2400 টাকা, দশম শ্রেণীর জন্য বার্ষিক 3600 টাকা, একাদশ শ্রেণীর জন্য বার্ষিক 4800 টাকা এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য রয়েছে 6000 টাকা করে পাবে বলে কিন্তু জানানো হয়েছে। विद्यासागर स्कलारशिप पावर योग्यता सेटी होच्छे ईश्वरचंद्र विद्यासागर स्कलारशिपटी पेते गेले पड़ुआदेर नीचेर शर्तगुलो अवश्य पूरण करते हबे। प्रथमत केवलमात्र एई राज्येर एकजन स्थायी बासिंदार एई जन्यई किन्तु एई स्कलारशिपटी प्रयोज्य रयेछे। ताई सर्वप्रथम शर्त अनुयायी पड़ुआदेर पश्चिमबंग स्थायी बासिंदा होते हबे एबं पश्चिमबंगेर जे कोनो जेलार बासिंदारा एखाने आवेदन करते पारबेन। राज्येर जे कोनो स्वीकृति विद्यालये अध्ययनरत थाकते हबे, अर्थात आमादेर एई राज्ये जे कोनो स्कूले जारा जदि पढ़े तारी तारा किन्तु एखाने आवेदन करते पारबे। আবেদনকারী পড়ুয়ার পারিবারিক মোট বার্ষিক আয় অবশ্যই 2.5 লাখ টাকার কম হতে হবে, অর্থাৎ এই তিনটি কিন্তু তাদের যে বিষয় রয়েছে। জনের যে নথি অর্থাৎ এই স্কলারশিপে আবেদন করতে গেলে লাগবে আপনার পার্থের, অর্থাৎ যে আবেদন করবে তার পাসপোর্ট সাইজের ছবি, পূর্ববর্তী অর্থাৎ আগের ক্লাসের মার্কশিট বা সার্টিফিকেট, আধার কার্ড, পারিবারিক ইনকাম সার্টিফিকেট এবং যে প্রার্থী তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের একটি জেরক্স কিন্তু অবশ্যই লাগবে। আবেদনের যে প্রক্রিয়া, অর্থাৎ এখানে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সবার প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে পশ্চিম মেদিনীপুর ফিউচার কেয়ার সোসাইটিতে গিয়ে সেখান থেকে আবেদনপত্রের ফর্মটি আপনাকে ডাউনলোড করতে হবে। অর্থাৎ সর্বপ্রথম আপনাদেরকে একটি ওয়েবসাইট খুলতে হবে, সেখানে লিখতে হবে পশ্চিম মেদিনীপুর ফিউচার কেয়ার সোসাইটি। এটা ভালো করে আপনারা দেখে নিন। এটি আপনারা যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের কাছে একটি আবেদনপত্র চলে আসবে। সেই আবেদনপত্র ডাউনলোড করবেন এবং সেটাকে প্রিন্ট আউট আপনাদেরকে করে নিতে হবে। তারপর নিজের সমস্ত যে সমস্ত তথ্য রয়েছে সেই ফর্মে সেই সমস্ত তথ্য দিয়ে কিন্তু আপনাদেরকে ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসগুলি ভালো করে জেরক্স এবং সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটির সাথে কিন্তু জুড়ে দিতে হবে। সবশেষে ফর্মটিকে পাঠাতে হবে এই নিচে দেওয়া ঠিকানায়, পশ্চিম মেদিনীপুর ফিউচার কেয়ার সোসাইটি, আলিগঞ্জ, কেল্লাপুকুর এবং পোস্ট অফিস মেদিনীপুর, পিন 72101, পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। এই ঠিকানাটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এই ফর্মটি আপনারা বার করার পরে, প্রিন্ট আউট করার পরে, ফিল আপ করার পরে আপনাদের সমস্ত বিষয়গুলো রয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদেরকে জেরক্স করতে হবে, সেগুলো অবশ্যই আপনারা সেলফ অ্যাটেস্টেড করবে এবং অবশ্যই কিন্তু এখানে আপনাদেরকে কিন্তু পাঠিয়ে দিতে হবে, এই ঠিকানাতে পাঠিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনো রকম পার্সেন্টেজের কোনো বিষয় নেই। অবশ্যই আপনারা যারা যারা চান, যে সমস্ত ছাত্রছাত্রী চান ক্লাস 8 থেকে 12 অবধি, সবাই এখানে আবেদন করতে পারবে, কোনো অসুবিধা নেই। যে কোনো জেলা থেকে তারা আবেদন করতে পারবে। তো কারা কারা আবেদন করতে চাও অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দিও। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমরা সঠিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী আপডেট আসবে খুব তাড়াতাড়ি। প্রত্যেককে জানাই গুড বাই।